যাদের স্বভাবই হচ্ছে অশান্তি করা, তাদের শান্ত সমুদ্রের মাঝখানে বসিয়ে দিলেও তারা সব সময় ঢেউয়েরই খোঁজ দেখবে। জীবনটা আসলে মেলবন্ধনের এক সূত্রপাত মাত্র, যেখানে ভালোবাসা দিয়ে ভালোবাসার বিনিময়ে ভালোবাসার সাম্রাজ্য গড়া যায়। কিন্তু যাকে তুমি দোষের নজরে দেখবে, তাকে প্রতিনিয়ত খোঁচা দিতে দিতে জীবন একটা সময় তোমাকেই গুড়িয়ে দিয়ে যায়। যাদের স্বভাব সমালোচনাধীন, তারা কখনো মানুষের ভালোটা দেখতে পারে না। মানুষের ভালো খোঁজার মধ্যে জীবন তোমাকে প্রতিনিয়ত একটু একটু করে কিছু শেখায়। স্বভাবতই ভালো লাগা, ভালোবাসার মধ্যে জীবনের অনেক কিছুই দাড়ি বাঁধতে শেখে। নৌকার এপার থেকে ওপারের দৃশ্য যেমন দেখতে বেশি ভালো লাগে, কিন্তু এপার থেকে ওপারে যাওয়াটারও মনোবল থাকা দরকার। জীবন সমুদ্রের ঢেউয়ের মাঝে আমরা ডুবতে ডুবতে হয়তো এভাবেই এগিয়ে যাই অনেকটা সামনের দিকে। যাদের স্বভাবে প্রতিনিয়ত অন্যকে খোঁচা দিয়ে আনন্দ পাওয়া, সে কোনোদিনই নিজের ভালোর, নিজের থাকাটাকে কখনো শ্রেয় মনে করে না। অপরকে খোঁচা দিয়ে অপরের এক কেন্দ্রবিন্দুতে মনে কোনো আঘাত দিয়ে কথা বলার মাঝেই তার বেশি আনন্দ তারা খুঁজে পায়। যাদের স্বভাবতই ভঙ্গিতে মানুষ নিজেকে নিজের মতন করে হারিয়ে যায়, যাদের স্বভাবই প্রতিনিয়ত অশান্তি করে করে কুড়ে কুড়ে নিজেদের শেষ করা, তাদের সাত সমুদ্রের মাঝের ঢেউয়ের পতন গান শোনালেও তারা সুখের গান, সুখের ইঙ্গিত পায় না তাদের জীবনে। তাদের স্বভাবই যে অশান্তি করা। তাকে শান্ত সমুদ্রের বলিরেখার ঢেউয়ের মাঝে বসে দিলেও সে প্রতিনিয়ত ঢেউরই খোঁজ দেখে। জীবন এভাবেই আমাদের প্রতিনিয়ত হারিয়ে দিয়ে যায়, হারানোর নাম করে। জীবন যে জীবনেরই এক দুঃখেরই সামিল হতে চায়। হাসি নিরাশার বাইরে হাসানো ইঙ্গিতগুলোকে কাজে লাগিয়ে জীবন ও সান্নিধ্যে আবার নতুন করে সাজতে চায়। তবেই তো জীবনের নতুন পাওয়ার মাঝে নতুন আনন্দ।